বিশ্ব নিখিলের সৃজনের মহান শিল্পীর শিল্পকর্ম আমি, অসীম পরম প্রেমময়ের স্পন্দিত স্বপ্ন আমি, বিশ্ব চরাচরের মাঝে চলমান চঞ্চল মন আমি, ভুবন মোহনের মোহন বাঁশি আমি, মহান সুরকারের অনির্বাচনীয় সুর আমি। তাঁরই গান, তাঁরই সুরে আমার কণ্ঠ আলোড়িত হবে, তাঁরই বর্ণচ্ছটায় আমার জাগতিক দিনচর্যা বর্ণময় হয়ে উঠবে। তাঁরই নির্দেশনায়, তাঁরই পরিচালনায় অনুপম অবিস্মরণীয় হয়ে উঠবে আমার জীবনের ছবি, জীবনের গল্প। সুউচ্চ হিমাবহ পর্বত ছুঁয়ে যেমন ঝর্ণা নেমে আসে, বিশাল সূর্য ছুঁয়ে যেমন আলো বয়ে আসে পৃথিবীর বুকে, তেমনি তার ছোঁয়া নিয়ে স্বর্গ থেকে ধূলির ধরণীতে এসেছি আমি। তার নিপুণ হাতের ছোঁয়ায়, তার অকল্পনীয় কল্পনার চিহ্ন হয়ে ধারিত্রীর বুকে ফুলে ফুলে সবুজে ভরা জগতে বিচরণ করছি, আর নিজ হৃদকুসুমে তার কোমল হাতের দোলা অনুভব করছি, আর কৃতজ্ঞতায় নুয়ে নুয়ে পড়ছি। প্রিয়তম সখার জন্য যেমন লোকে বাগান সাজায়, ঘর সাজায়, অন্ন ব্যঞ্জন সজ্জিত করে, তাকে নিমন্ত্রণ করে, তিনিও আমাকে এই পৃথিবী গৃহে ডেকে এনেছেন। গাছগাছালি, পাখ পাখালি, অন্ন ব্যঞ্জন, আপনজনের এই জগৎকে সাজিয়ে, পাখির গান, পাতাদের কলতান, আবহাওয়ার আবাহন, মিষ্টি বৃষ্টির বর্ষণ, তুষারপাতের পুত পবিত্র দর্শন দিয়ে তিনি আমোদিত করে চলেছেন আমায়। দিনে দিনে প্রাণে ঝংকার তুলে তিনি আমার প্রাণকে বীণার তার বানিয়ে মনকে মাতিয়ে রেখেছেন। মন তাই তার সৃজিত সৌন্দর্যে বিভোর। তার আকাশ, তার বাতাস, তার নদী সাগর, সবুজ বনানী, ধূম্র পাহাড়, তার দেওয়া দেহাভ্যন্তরের অনুভূতির উন্মাদনা সব সময় আমায় পাগল করে রাখে। আমার নিজেকে অমূল্য বোধের বুদ্ধিতে মগ্ন করে রাখে, তার প্রতি কৃতজ্ঞতায় কৃতাঞ্জলি পুট করে রাখে। জগতের সব পুষ্পমালা দিয়েও তার স্তুতি বন্দনা করে শেষ করা যাবে না। তাকে কি দেব আমি? যা দেব সবই তো তাঁর। আমার কি আছে যে দেব? আমার প্রাণের চেতনাটুকু পর্যন্ত তাঁরই ছোঁয়ায় জীবন্ত হয়ে রয়েছে। তাঁর প্রশংসায়, তাঁর সৃজিত জগতের বর্ণনায় মোহিত হয়ে যদি কবিতা লিখি, জগতের সব গাছের পাতাকে যদি পাতা বানাই, সব কাঠকে কাঠ পেন্সিল বানাই, তবুও তার প্রশংসা লিখে শেষ করতে পারবো না। মন বলে ওঠে, প্রভু, তোমাকে কি দেব যা তোমার নয়? তোমাকে ধন্যবাদ জানাতে চাই, নিবেদন করি, তাও তো তোমারই দান। যে হৃদয় তোমার প্রাপ্তিতে পরিপূর্ণ, সে হৃদয় তোমাতে ছাড়া আর কোথাও আশ্রয় লাভ করতে পারে না। তুমি ধন্য। তোমার দেওয়া বর্ণময় জগৎ সংসার পেয়ে আমার সমগ্র জীবনই ধন্য। তুমি আমার নিবেদন গ্রহণ করো। প্রভু, আমার ভয় করে। এত প্রাচুর্য, এত সম্পদ, এত সুখ, এত দৃশ্য, এত আলো, এত শিল্প, এত শক্তি নিয়ে আমি চলবো কি করে? এগুলোর ভারে বিভোর হয়ে যদি তোমাকেই ভুলে যাই, যেই তুমি এত সব দিয়েছ আমাকে। তোমার দান পেয়ে তোমাকে যেন ভুলে না যাই, যেন সদা সতর্ক থাকি, তোমার দৃষ্টির সামনে থাকি। দেখো প্রভু, এত প্রাচুর্য নিয়ে, সৌন্দর্য মালা নিয়ে কোথায় যেতে হবে পথ দেখিয়ে দিও। এই সম্পদ কাকে দেব তাও বলে দাও। এত দান আমি একা নিতে পারবো না। তোমার কল্যাণ দানে আমি ঢাকা পড়ে যাব, তোমাকে দেখতেই পাবো না। তোমার আর ভক্তদের তা দিয়ে দিয়ে যেন তোমার থেকে প্রাপ্য দানের পাত্র খালি রাখতে পারি, যাতে করে আবারও যখন তুমি দান করবে গ্রহণ করতে পারি। তোমার ফুল ছড়ানো, বিস্ময় ছড়ানো, জিজ্ঞাসার নিদর্শন ছড়ানো জগৎপথে হাঁটতে হাঁটতে কোথায় গিয়ে থামবো জানি না। যেখানেই যাই তুমি ধরে নিও। পথ ভুলে হয়ে গেলে বলে দিও, তোমার পথে আবার ফিরিয়ে এনো। তুমি সব দিতে দিতে মনের মধ্যে এত পিপাসাও দিয়ে দিয়েছো যে এক জীবনে সব উপভোগও করতে পারবো না, সব কৃতজ্ঞতাও জানিয়ে শেষ করতে পারবো না। তুমি এই ক্ষুদ্র জীবনের চড়াই উতরাইয়ের পর বড় একটা জীবন দিও, বড় একটা জীবন, যেখানে তোমার প্রশংসা করে কৃতজ্ঞ মনের তৃপ্তি সাধন করতে পারি। যে কৃতজ্ঞতা এই জীবনে ঘোষণা করতে পারিনি, তা মনের আশ মিটিয়ে করতে পারি। আমার আগেও এই পৃথিবীতে
অনেকজন এসেছে যারা তোমার গানে প্রাণ ভরিয়েছে, তোমার দানে জীবন ভরিয়েছে, জীবন পূর্ণ করেছে। আমিও তাদের মতো তোমার সুরে কণ্ঠ মিলিয়ে তবে জগৎ ছাড়তে চাই। তোমার বাণীর জীবন্ত রূপ হয়ে আমোদিত হয়ে তবেই নিভে যেতে চাই। আমার অন্তরকে তোমার সঙ্গীত সুধার কুম্ভ বানিয়ে দাও। আমার হৃদয়কে তুমি যে অমর এই বিশ্বাসে বিভোর করে দাও। তুমি যে অসীম এই বিশ্বাসের শ্রদ্ধার সমীরণ বইয়ে দাও। তোমার পথের বাধাকে দূর করে দাও। তোমার পথ থেকে না সরে যাই এমন দৃঢ়তা দান করো। তুমি পৃথিবীকে বিছানা ও আকাশকে ছাদ বানিয়েছ। আকাশ থেকে বৃষ্টিধারা বর্ষণ করেছ এবং তা থেকে সকল প্রকার ফল উৎপন্ন করেছ। তোমার তুল্য শিল্পী, তোমার তুল্য যত্নশীল আর কেউ নেই। তোমার কৃতজ্ঞতা জানাই, কারণ তুমি উদ্যান উপহার দেবে বলেছ, যেখানে নদী থাকবে, ফল থাকবে, আবার পবিত্র সঙ্গিনীও থাকবে। আমার সশ্রদ্ধ বিনম্র কৃতজ্ঞতা তুমি গ্রহণ করো। এ আমার সবচেয়ে আপন, সবচেয়ে প্রিয়, সবচেয়ে ক্ষমাশীল দয়ালু সখা।